আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। একটা গাছের ফাটার ভিতরে দুইটা কবুতর খুব সুন্দর করে বাসা বাঁধছিল। বাসা বাঁধার পরে সে বাসা কিভাবে ওদের ভাঙচুর হয়ে যায় দেখুন। এরপরে একটি কাউয়া আসলো। কাউয়া এসে তাদের বাসার ভিতরে ঢুকে তাদের বাসাটাকে বিচ্ছিন্ন করে দিল এবং তাদের সাথে মারামারি এবং লড়াই করলো। লড়াই করার পরে দেখুন কিভাবে লড়াইটা করে। কাক কিন্তু শত্রু, সব পাখির শত্রু হলো কাক। দেখুন কবুতরগুলোর কিভাবে বাসা থেকে মারামারি করলো, অস্থির করলো, তাদেরকে বাসা থেকে বের করে দিল কিভাবে দেখুন। এই যে কাউয়াটা, দুইটা কাউয়া আসলো, এসে তারপরে কবুতর দুইটাকে বাসা থেকে বের করে দিল। তাদের সাথে লড়াই এবং মারামারি চলতে লাগলো। এক পর্যায়ে কবুতর লড়াই হেরে গেল। হেরে যাওয়ার পরে বাসা থেকে সব বের করে দিল। এখন বাসায় দখল আছে, কাউয়ার দখল। দেখুন কবুতর দুটারে বের করে দিল। এখন দুইটা কাক বাসাটাকে দখল করলে কিভাবে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।